সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আমার এই মোটোব্লগ চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আপনারা দেখছেন এক্সপ্লেন মোটোব্লগ। দর্শকবৃন্দ, আমরা এখন বিয়ানীবাজার রোডে আছি। সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার বিয়ানীবাজার রোডে আছি। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি চারখাই বাজারের দিকে। ইনশাআল্লাহ আপনাদেরকে চারখাই বাজার দেখাবো। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা হয়তো জানেন যে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নটি খুবই সুন্দর একটি পয়েন্ট, যেখানে অবস্থিত জকিগঞ্জ রোড, চারখাই পয়েন্টে জকিগঞ্জ রোড এবং বিয়ানীবাজার রোড, তারপর সিলেট, চারখাই টু সিলেট, এখানে ত্রিমুখী তিনটি রাস্তার সমাহার ঘটেছে এখানে। আমি এখন চারখাই বাজারের 1 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত একটি বিদ্যুৎ উপকেন্দ্র 132-133 কেবি বিদ্যুৎ উপকেন্দ্রটি অতিক্রম করলাম। এখন ধীরে ধীরে আমি চারখাই বাজারের দিকে যাচ্ছি। এইমাত্র মিলন কমিউনিটি সেন্টারটি অতিক্রম করলাম। চারখাই বাজারটি খুবই পুরাতন একটি বাজার। চারখাই জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদটি অতিক্রম করলাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশে প্রবাসী এবং দেশি ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি আপনাদের জন্য নিয়মিত মোটো ব্লগিং করে থাকি। আমি এখন চারখাই পয়েন্টে আছি। একটু তেল পাম্পে যাব, পেট্রোলটা গাড়িতে ভরবো, তারপর আরও কিছু জায়গা আপনাদেরকে দেখিয়ে আমার ভিডিও শ্যুটটি শেষ করব ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রিয় দর্শকবৃন্দ, আমরা পেট্রোলটা গাড়িতে ভরে নিই। এটা হচ্ছে পেট্রোল পাম্প। $400 টাকা পেট্রোল দাও। এটা ক্যামেরা, সেজন্য শুদ্ধ ভাষায় কথা বলছি, রেকর্ডিং হচ্ছে। মোটো ব্লগিং করছি, বুঝছো? মানে কি তা লাইভ চলে না, তো চ্যানেল রেকর্ডিং। আপনার কি তার কোনো পেজ আছে? ইউটিউব চ্যানেল আছে। তা কয়কে ফলোয়ার্স, সাবস্ক্রাইবার? পরে বলবো। কখন? মানে ও যাবার একটা না, পরে এক সময় এসে বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি বলা করছিলাম। আচ্ছা, সব করি এসে গুগলে কি তাহলে একটু তুলি 200-400 খুব সুন্দর টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, ইনশাআল্লাহ আমার সব গভর্নর আব্দুর রউফ তালুকদার, আমার সব নইলে আমি অনলাইনে একটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আপনাকে দেখিয়ে দেবো। ওকে, আমার আছে অনেক তো বুঝছি, অনেক তো আমি মনে অন্য এক সময় বসে বলবো। হ্যাঁ, 50-60 কই বল এইরকমই ধরো। হ্যাঁ, আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, এই তো ইউটিউবে টাকা দিলাম তোমাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ,
আমরা এইমাত্র আমাদের গাড়িতে পেট্রোল ভরলাম। চলুন আমরা জায়গা দেখি, ভ্রমণ করি। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের প্রবাসের দেশের ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমার এক্সপ্লেন মোটোব্লগ ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিই। আমার বিশ্বাস, আমার জানা মতে আমার এলাকার বিয়ানীবাজার উপজেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা আমি সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিব। আমাদের বিয়ানীবাজার উপজেলার এই আপনার ধরেন 80% লোক হচ্ছে ইউরোপ, আমেরিকা, কানাডা, সুইডেন, ফ্রান্স, ইতালি, জার্মানি, এইরকম ইউরোপ আমেরিকা মহাদেশের অনেক দেশে প্রবাস জীবনে ওনারা অবস্থান করতেছেন। আমার প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা আপনাদের নিজ এলাকার যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারতেছেন না, যেহেতু আপনারা প্রবাস জীবনে অবস্থান করেন। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের বাড়ি যদি বিয়ানীবাজার উপজেলা হয়ে থাকে, তাহলে বিয়ানীবাজার উপজেলার কোন গ্রামে আপনার বাড়িটি অবস্থিত, আপনি আপনার বাড়ির লোকেশন আমার এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিবেন। ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে গিয়ে আপনার গ্রামের রাস্তাঘাট, আশপাশ পরিবেশ সব কিছুর একটা ভিডিও করে সুন্দর করে এনে আমার এই চ্যানেলটির মধ্যে আমি আপলোড দিব। আর আপনি প্রবাস জীবন থেকে দেখবেন। এমনকি যদি আপনি ঢাকায় থাকেন, চট্টগ্রামে থাকেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি আমার ভিডিওর মাধ্যমে আপনার বাড়ির দৃশ্য অবশ্যই দেখতে পারবেন। আমি আপাতত আমার বিয়ানীবাজার উপজেলার প্রত্যেকটা গ্রাম, মহল্লা, রাস্তা এবং পরিবেশের ভিডিও আমার এই চ্যানেলে ইনশাল্লাহ আপলোড দেব। পরবর্তী প্ল্যান হচ্ছে সমগ্র বাংলাদেশ থেকে আমি ভিডিও করব ইনশাল্লাহ। সেই প্ল্যানটি আমার মাথার মধ্যে রয়েছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন আছি সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চারখাই থেকে সিলেট যাওয়ার রোডে এই মোটো ব্লগিংটি করতেছি। অর্থাৎ চারখাই পয়েন্ট থেকে প্রায় 4 কিলোমিটার পশ্চিম দিকে আমি যাচ্ছি, যেদিকে সিলেট শহরটি অবস্থিত। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের ভ্রমণ এবং যাত্রা এবং আপনাদের পরিবার পরিজন নিয়ে কোনো টেনশন করবেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের মালিক এবং হায়াত মৌতের মালিক। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আশেপাশের পরিবেশগুলো খুবই সুন্দর। এই হচ্ছে একটা ফিলিং স্টেশন। এই ফিলিং স্টেশনটি আপনাদেরকে দেখাই। এখানে সিএনজি ফিলিং স্টেশন। এই সিএনজি ফিলিং স্টেশনটি, এখানে এলপিজি গ্যাস ভরা হয়, এলপিজি গ্যাস এখানে রিফিল করা হয়। আপনারা দেখতে পেয়েছেন যে ফারশিদ এলপিজি ফিলিং স্টেশন 24 ঘন্টা এই ফিলিং স্টেশনটি খোলা থাকে। সিএনজি মানে কম্প্রেসড ন্যাচারাল গ্যাসের যে একটা আছে, ওইটার বিকল্প হিসাবে এটা ব্যবহার করা হয়। এই গ্যাস দিয়ে আপনি রান্নার কাজও সারতে পারবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এইমাত্র একটা ইটের ভাটা অতিক্রম করলাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার বিশ্বাস আপনারা মোটো ব্লগিং ভালোবাসেন, তাই ভিডিওটি আপনারা ক্লিক করেছেন এবং দেখতেছেন। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি আমার এই চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনি একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন। একটা সাবস্ক্রাইবে আপনার কোনো ক্ষতি হবে না ভাই, পরন্তু আমার একটা উপকার হবে, এটাই। আর প্রতিদিন এটাই চিন্তা করবেন যে কেউ না কারো উপকার আমি প্রতিদিন একটা করে করবো ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আপনার জীবনে অন্যরকম একটা ভাব, অন্যরকম একটা
এই গাড়িটি যাচ্ছে আপনার চারখাই থেকে সিলেটে। জানি না জকিগঞ্জ থেকে আসছে না বিয়ানীবাজার থেকে আসছে, কিন্তু আমি তো চারখাই থেকে এখানে আসছি, সেজন্য বললাম। তো প্রিয় দর্শকবৃন্দ, আমার এই মোটোব্লগ ভিডিওটি আজকের মতো জামিয়া মাদানিয়া আঙ্গুরা মাহমুদপুরের রাস্তার সম্মুখে এসে শেষ করব, এবং এখানে আমরা অতিক্রম করলাম সেই মাদ্রাসার রাস্তাটি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানিয়ে আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।